আমি এখন চলে এসেছি অন্ডাল স্টেশন। অন্ডাল স্টেশনে আমি আসানসোল বর্ধমান লোকাল 6:47 যেটা সেই ট্রেনটা ধরবো, বর্ধমান পৌঁছাবো। আর হলো অন্ডাল স্টেশন, 3 নম্বর প্ল্যাটফর্ম। এটা 2, এটা আমি যেখানে দাঁড়িয়েছি এটা 3। 6:53 হয়ে গেছে, 47 টাইম। ট্রেন লেট, 7টায় ঢুকবে মনে হয়। আসানসোল বর্ধমান ট্রেন লেট, 7:47 টাইম, কিন্তু ঢুকলো কটায় ঢুকলো? 7:05 ঢুকলো ট্রেনটা। এত অনেকক্ষণ লেট। তারপরে টয়লেটের কি অবস্থা, টয়লেটের গেট যেমনি, ভেতরটা আরো বাজে। সিটগুলো ভালো, সিটগুলো সেরকমই অবস্থা খারাপ, ভালো মতন খারাপ, অনেক বড়। ওটা জেনারেল বগি আসানসোল বর্ধমান ট্রেনের। এখানে বসি, অন্ডাল 3 নম্বর প্ল্যাটফর্ম, ছেড়ে দিল আসানসোল বর্ধমান।